আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, যেমনটা করে শিশুরা চোখ বন্ধ করে পরীদের গল্পে। ভেবেছিলাম ওয়াদা মানে একটু অনেক বড় সত্য, কিন্তু তুমি কোনো কথাই রাখলে না। তুমি কোনো কথাই রাখলে না। আর কথা না রাখার মানে জানো, একটা মনকে ভাঙা, একটা চোখের স্বপ্নকে ভাঙা। তা তুমি ভালো থাকো এবং সুখে থাকো সবসময়।